হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছেন আপনারা? আশা করছি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। এটা নবমীর রাতের বেলায়, মানে ওই সন্ধেবেলার সময় আমরা বেরিয়ে পড়লাম। ভিডিও করছি, যা যা। এটা একদম কোলে একদম। বাবু অমনি করে না। দেখি দেখি বাবু আসছে, বাবু পেছন দিক দিয়ে আসবে। রাইসা বাবু, রাইসা টাকা। এটা হলো আমাদের পাড়ার পাশেই, মানে কিছুটা দূরেই গিয়ে এই প্যান্ডেলটা হয়েছে। খুব সুন্দর, এটা বাচ্চাদের জন্যই শ্রেয়, কেন কি এটার মধ্যে ছিল টাইগার আর শিম্পাঞ্জি, কেমন আওয়াজ করছে দেখে তো মানে বড়দেরও ভয় লাগবে। আর আমার মেয়ে দুজন এত ভয় পাচ্ছিল, খালি কোলে উঠতে চাইছে, আর আমার তো হাসিই থামছিল না। ভাবছিল যখনই ঘরে দুষ্টুমি করবে এনে এদেরকে এখানেই দাঁড় করিয়ে দেবো। তারপরে আমার মেয়ে দেখুন কেমন মিথ্যে বলছি খুব সুন্দর লেগেছে, আবার চলো, কিন্তু ওখানে এত ভয় পাচ্ছিল। আপনারা তো ভিডিওতে দেখেই নিয়েছেন। আর লাইটিংটাও খুব সুন্দর হয়েছিল। জগন্নাথের যে গাড়িটা লাইটিং কি আমার তো দারুণ লাগছিল, অপূর্ব দেখতে। আর এইগুলো তো বাচ্চাদের লাইটিংটাই তো মেন, প্যান্ডেলে ঘোরার যে লাইটিংটা থাকে ওটাই হচ্ছে মেন, তো পার্ট অফ পূজা। তো এবারে আমরা বেরিয়ে পড়ছি। এখানে লাইটিংটা দেখুন, দেখেই মানে যেন মনটা মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর লাইটিং করেছে, মানে আমি না ক্যাপচার করে এটা পারলামই না। আপনাদেরও খুব ভালো লাগছে আশা করছি। তারপরে আরেকটা এটা ক্লাব ছিল, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো এটা কসবার দিকে। এই প্যান্ডেলটা হয়েছিল মৌচাকের, মানে মৌমাছির যে চাকটা ওইটার ওপরে। এটা রানী মৌমাছি ছিল, আর সব ছোটো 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 যে এমনি মৌমাছিগুলো হয়, অ্যাকচুয়ালি মৌচাকের প্যান্ডেল হয়েছিল, মৌমাছি দিয়ে যে প্যান্ডেলটা হয় গাছে যে। A few moments later. আর তারপরে আমরা চলে গেছিলাম মেলায় গিয়ে আমার মেয়েরা তো আগেই ওদের ফার্স্ট চয়েস ছিল এই দোলনাতে উঠবে, মানে এই গাড়ি, মানে 4 চাকা যে গাড়িগুলো হয় গাড়ি। আমার বড় মেয়ে আবার ওর ইচ্ছা, আর ঈশার যে ও বাইক চড়বে। তারপরেই দুজনকে রাইড চড়ানোর পরে এই দোলনা চড়ানোর বাদে আমরা চলে গেলাম আরও মেলার আরও জিনিসপত্রগুলো দেখছিলাম। আর এই বাবেল গান নেবে বলে করছিল, ঘরে রয়েছে তা সত্ত্বেও বাবেল গান নেবে। তারপরে একটু প্যান্ডেল দেখার পরে তারপরে আমি ওই দোলনার দিকে নজর, ওরা ওই দোলনাও চড়বে, বড়দের যে দোলনাগুলো হয় আর কি ওইগুলো।
আপনাদের এই আমার নতুন ব্লগটা দেখতে কেমন লাগলো, আশা করছি খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিওতে নতুন আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ব্লগের জন্য একটু মিস করুন। টাটা, বাই বাই, গুড নাইট অল।